আজকে দিব ফুল প্যাকেজ মনিটর সহ মাত্র 11,000 টাকায়। ফুল প্যাকেজ, জি একেবারে রেডি প্যাকেজ। রেডি প্যাকেজ, বাসায় নিবে, প্লাগ ইন করবে আর চালাবে। আজকের পুরো প্যাকেজে 19 ইঞ্চি মনিটর থাকতেছে। এইচপি, ডেল, লেনোভো যে ব্র্যান্ড নিতে চাচ্ছে না কেন, আসলে মনিটর গুলো আমাদের কিন্তু ফুল ফ্রেশ। কাস্টমারদের রিভিউ হচ্ছে যথেষ্ট ভালো। i5 4th Gen, i5 4th Gen এর সঙ্গে ভাইয়া র্যামটা পাচ্ছে 4GB র্যাম, এসএসডি টা পাবে কিন্তু 128GB এসএসডি। আচ্ছা, সব মিলিয়ে মনিটরটাও এক্ষেত্রেও ব্র্যান্ডের মনিটর গুলো থাকতেছে 19 ইঞ্চি মনিটর। 3rd Gen, i5 3rd Gen বা i3 4th Gen, i5 4th Gen থাকে। একেবারে বেসিক থেকে মিড লেভেলের কাজগুলো করতে পারবে। বেসিক বলতে লাইকলি মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের যে কাজগুলো আছে, তারপর হচ্ছে আমাদের যারা ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করে, মেইনলি এই পিসি গুলো নেয় হচ্ছে ভাইয়া যে বাজারে একটা দোকান দিবে, অনেকদিন থেকে বেকার অবস্থায় আছে, হাতের অবস্থাও ভালো না, শুধু সামান্য কিছু টাকা ম্যানেজ করে যাতে টাকা কামাইতে পারে, টাকা কামানোর মেশিন একটা কিনবে, তারা কিন্তু ভাই আমাদের এই পিসি গুলো কিনতে। আজকে দিব ফুল প্যাকেজ মনিটর সহ মাত্র 11,000 টাকায়। ফুল প্যাকেজ, একেবারে রেডি প্যাকেজ। রেডি প্যাকেজ, বাসায় নিবে, প্লাগ ইন করবে আর চালাবে। 11,000 টাকা মাত্র, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা কিন্তু আপনারা এখান থেকে প্যাকেজ দিতে পারবেন। যাদের বাজেট কম তারা একটু নড়েচড়ে বসেন, এখান থেকে কিন্তু আপনারা স্বপ্নের কম্পিউটার নিয়ে কাজ করতে পারবেন। থ্যাংক ইউ। আজকে প্রথমে কোন শুরু করবো? আচ্ছা, আজকে কিন্তু সব ব্র্যান্ডের মনিটর রাখা হয়েছে নতুন লটের আমাদের। শুধু পুরো সেটআপ দিচ্ছি, বাসায় নিবে, প্লাগ ইন করবে আর চালাবে ধামাকা অফারে। আমার একেবারে হাতের বামে প্রসেসরটা থাকতেছে Core i3 3rd জেনারেশনের। এটা আমাদের ডেল ব্র্যান্ডের। এইচপি, ডেল, লেনোভো তিনটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে, যে যেটা নিতে চাচ্ছে নিজেদের চাহিদা অনুযায়ী নিতে পারবে। i3 3rd জেনের সঙ্গে কিন্তু আমাদের 4GB র্যাম, এসএসডি টা পাবে কিন্তু 128GB এসএসডি। আর সব মিলিয়ে মনিটরটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া এইচপি ব্র্যান্ডের আমরা রেখেছি, ডেল ব্র্যান্ডেরও অ্যাভেলেবল আছে, যে যেটা নিতে চাচ্ছে। মনিটর গুলো একটু যদি দেখাই ভাইয়া, এগুলো ইউজড মনিটর, কিন্তু তারপরে দেখেন কোনো রকমের কোনো স্পট, ডট, পিক্সেল কিচ্ছু পাবে না, ফুল ফ্রেশ। পিছনটাও যদি দেখাই একেবারে কিন্তু ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই। আমাদের i3 3rd Gen 19 ইঞ্চি মনিটর, 4GB র্যাম, 128GB এসএসডি দিয়ে প্রাইসটা থাকতেছে 11,000 টাকা। মাত্র 11,000 টাকা। জি, 11,000 টাকা। এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। চমৎকার। আচ্ছা, যদি আমাদের কেউ মনে করে যে না আমরা ইউজড মনিটরের জায়গায় ইনটেক মনিটর নিব, তাহলে আমরা কিন্তু স্টার সোনিকের এই 19 ইঞ্চি মনিটরটা দিচ্ছি। এলইডি মনিটর, সব মিলিয়ে কিন্তু বাজেটের মধ্যে সেরা হবে। 19 ইঞ্চি মনিটর, i3 3rd Gen, 4GB র্যাম, মানে আমাদের আগের যে প্যাকেজটা ছিল, যদি ওইটা সহ ইনটেক মনিটর নিতে চাই, প্রাইসটা মাত্র 800 টাকা বাড়িয়ে প্রাইস পড়বে 11,800 টাকা। 11,800 টাকা। জি, 11,800 টাকা। চমৎকার একটা প্যাকেজ। বললাম তো বাজেটের মধ্যে কিন্তু আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে। নেক্সট প্যাকেজের ভাইয়া আমাদের এখানে প্রসেসরটা জাস্ট আপগ্রেড হয়েছে, i5 3rd Gen। আচ্ছা, i5 3rd Gen এর সঙ্গে 4GB র্যাম পাবে, একটা ইনটেক পিসি কিং ব্র্যান্ডের 128GB এসএসডি পাবে। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে। এক্ষেত্রেও আমাদের এইচপি, ডেল, লেনোভো তিনটা মনিটর অ্যাভেলেবল আছে। মনিটর গুলো ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। জি, আমাদের যদি i5 3rd Gen টা নিতে চায় ব্র্যান্ডের মনিটর সহ 19 ইঞ্চি মনিটর সহ, প্রাইস পড়বে 12,000 টাকায়। আচ্ছা, 12,000 যদি কেউ মনে করে আমাদের এই ইনটেক মনিটর গুলো নিবে 19 ইঞ্চি, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি যুক্ত, প্রাইস ভাই 800 টাকা, এই ক্ষেত্রেও বাড়াতে হবে 12,800 টাকা। 12,800 টাকা, জি। আচ্ছা, এগুলো তো রানিং প্যাকেজ। রানিং প্যাকেজ ভাইয়া, একেবারে কোনো তো সমস্যা নাই না, কোনো সমস্যা নেই। যদি কাস্টমাররা, আমাদের কিন্তু সার্ভিস দুটো ভাবে অ্যাভেলেবল আছে। যদি মনে করে যে অনলাইনের মাধ্যমে নিবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারতেছে, তারপরেও পারচেস করতে পারলে আমরা ভিডিও কলে নিয়ে এসে তাদেরকে দেখিয়ে আমরা কিন্তু এটা একেবারে তাদেরকে কনফার্ম করবো। এছাড়াও যখন আমাদের এই প্রোডাক্টগুলো কন্ডিশনে যাবে, তখন কিন্তু তারা চেক করে নিতে পারবে, এই সুযোগ থাকতেছে। আর শোরুমে আসলে তো ভাইয়া বসে থেকেই দেখে নিবে, আমরা সবকিছু সেট আপ করেই দিব, রেডি প্যাকেজ যেহেতু, তো সেক্ষেত্রে আসলে আমাদের এগুলো রেডি বলা চলে, কোনো রকমের কোনো সমস্যা নেই। আচ্ছা, এগুলোতে কি কি কাজ করা যেতে পারে? আমাদের যেহেতু এই প্যাকেজগুলো ভাই i3 3rd Gen, i5 3rd Gen বা i3 4th Gen, i5 4th Gen থাকে, একেবারে বেসিক থেকে মিড লেভেলের কাজগুলো করতে পারবে। বেসিক বলতে লাইকলি মাইক্রোসফট অফিস, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের যে কাজগুলো আছে, তারপর হচ্ছে আমাদের যারা ফটোশপ, ইলাস্ট্রেটরে কাজ করে, মেইনলি এই পিসি গুলো নেয় হচ্ছে ভাইয়া যে বাজারে একটা দোকান দিবে, অনেকদিন থেকে বেকার অবস্থায় আছে, হাতের অবস্থাও ভালো না, শুধু সামান্য কিছু টাকা ম্যানেজ করে যাতে টাকা কামাইতে পারে, টাকা কামানোর মেশিন একটা কিনবে, তারা কিন্তু ভাই আমাদের এই পিসি গুলো কিনতে পারে। চমৎকার। ওকে, তারপরে চলো যেমন নেক্সট প্যাকেজ। আমরা নেক্সট প্যাকেজটা ভাই আমাদের i3 4th জেনারেশন, i3 4th জেনারেশনের সঙ্গে 4GB র্যাম পাবে, 128GB এসএসডি পাবে। পুনরায় বলি, এক্ষেত্রেও আমাদের আজকের পুরো প্যাকেজে 19 ইঞ্চি মনিটর থাকতেছে। আমাদের হচ্ছে এই ব্র্যান্ডের মনিটর গুলো, এইচপি, ডেল, লেনোভো যে ব্র্যান্ড নিতে চাচ্ছে না কেন, মনিটর গুলো ভাইয়া দেখিয়েছি। আসলে মনিটর গুলো আমাদের কিন্তু ফুল ফ্রেশ। আমাদের মনিটর গুলোতে কাস্টমারদের রিভিউ হচ্ছে যথেষ্ট ভালো মনিটর গুলো নিয়ে, বা আমাদের ব্র্যান্ডের পিসি গুলোতে কিন্তু যথেষ্ট রিভিউ ভালো। i3 4th Gen, 4GB র্যাম, 128GB এসএসডি,
যদি আমাদের আপনার ব্র্যান্ডের মনিটরগুলো নিতে চাই, ব্র্যান্ডের 19 ইঞ্চি মনিটর সব প্রাইস পড়বে 12,500 টাকায়, মাত্র 12,500 টাকা। 12,500 টাকা। আর যদি মনে করে 19 ইঞ্চি আমাদের ইনটেক মনিটর গুলো নিবে স্টার সোনিক ব্র্যান্ডের, তাহলে প্রাইসটা ভাইয়া 800 টাকা বাড়িয়ে 13,300 টাকা। চমৎকার। তো বন্ধুরা আমরা কিন্তু 3টা প্যাকেজ দেখালাম একেবারে বাজেটের মধ্যে, আরো একটা প্যাকেজ দেখাবো একেবারেই শেষে i5 4 Gen। i5 4 Gen। i5 4 Gen এর সঙ্গে ভাইয়া র্যামটা পাচ্ছে 4GB র্যাম, এসএসডিটা পাবে কিন্তু 128GB এসএসডি। আচ্ছা, সব মিলিয়ে মনিটরটাও এক্ষেত্রেও ব্র্যান্ডের মনিটর গুলো থাকতেছে 19 ইঞ্চি মনিটর। প্রাইসটা ভাইয়া i5 4 Gen এর জন্য আমরা রেখেছি 13,500 টাকায়। 13,500 টাকা। 500 টাকা। জি, এই যে প্যাকেজগুলো এগুলো তো বিভিন্ন জায়গায় ইউজ হয়েছে নাকি? জি, আমাদের এগুলো বিভিন্ন ব্যাংক, কর্পোরেট অফিস এগুলোতে ইউজ করা। জি। আচ্ছা, এগুলো যদি সমস্যা হয় সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে? 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাইয়া। আচ্ছা, সার্ভিস হবে 2 বছরের। জি, চমৎকার। তো বন্ধুরা যারা কম্পিউটার কিনতে চাচ্ছেন, বাজেট নাই, আমি মনে করি আপনারা এগুলো দিয়ে কিন্তু কাজকর্ম শুরু করতে পারেন। যখন আপনাদের বাজেট হবে তখন কিন্তু আপনারা নতুন প্যাকেজ নিয়ে কাজ করতে পারবেন। থ্যাংক ইউ পত্র ভাই। আমরা এগুলো কিভাবে নিব? আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি শোরুম। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি শোরুমে আসতে চান, তাদের সুবিধার্থে আবারও শোরুমের লোকেশনটি শেয়ার করছি। মিরপুর 10 মেট্রোয়েল পিলার 250-এর অপোজিটে পর্বতা টাওয়ারের 3য় তলা উজুখানা সংলগ্ন। ওকে, থ্যাংক ইউ পত্র ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।